আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম নাদিয়াস ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে প্লিজ জানাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত সাবস্ক্রাইব করে দিন। যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে বলবো প্লিজ আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভিডিওটা দেখা শেষে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভালো মন্দ দুটোই জানাবেন। ভালো কমেন্ট করলে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, আর যদি খারাপ কমেন্ট করেন বা ভুল ত্রুটিগুলো একটু কষ্ট করে ধরিয়ে দেন তাহলে আমরা সংশোধন করার সুযোগ পাবো। তো আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে কাস্টার্ড কিভাবে তৈরি করতে হয়। খুব সহজে কাস্টার্ড তৈরি করার নিয়মটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা বোল নিয়ে নিব, সেখানে 2 কাপ পরিমাণ তরল দুধ জাল করে নিয়েছি। দুধটা যতটা ঘন হবে কাস্টার্ড খেতে তত মজা হবে। তো আপনারা পাউডার দুধ দিয়ে এটা তৈরি করতে পারেন, যে দুধ দিয়ে করেন একটু ঘন করে নেবেন। তো এখানে ভালো করে নেড়ে নিচ্ছি আমি দুধটা জাল করে আমি রুম টেম্পারেচারে এনে নর্মাল করে নিয়েছি। আর এখানে একটা কাপের মধ্যে 1/2 কাপ পানি নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডারটা মিশানোর জন্য। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাস্টার্ড পাউডার। বাজারে এর দাম হবে 100 টাকার মধ্যে আপনারা পাবেন। আপনাদের বাড়ির আশেপাশে মুদি দোকান অথবা সুপার শপ যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন। আমি শাওনেরটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। বাজারে বহু রকমের কাস্টার্ড পাউডার আছে, অনেক ব্র্যান্ডের। তো আমি যে পানিটা আলাদা করে রেখেছিলাম 1/2 কাপ পানির মধ্যে আমি 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। কাস্টার্ড পাউডারটা আমি ভালো করে নেড়ে পানির সাথে মিশিয়ে নিয়েছি। যদি ভালো করে না মেশাই তাহলে এটা চাকা চাকা হয়ে থাকবে, তখন আর কাস্টার্ডটা দেখতে বা খেতে ভালো লাগবে না। এর জন্য ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি হাঁড়িতে দুধগুলো দিয়ে আবার গরম বসিয়ে নিয়েছি, আর এটার সাথে পরিমাণ মতো চিনি দিয়েছি। আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি কারণ এর সাথে যে ফলগুলো যাবে সব কিছু মিষ্টি। তো আপনারা আপনাদের প্রয়োজন বা স্বাদ অনুযায়ী চিনি মেশাতে পারেন। আমি আমার প্রয়োজন বা স্বাদ মতো 1 চামচ চিনি নিয়ে নিয়েছি। আর সেই কাস্টার্ড গোলানো যে পানিটা, এটাকে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দিব। ভালো করে নাড়তে হবে যেন কোনো প্রকার চাকা এখানে না থাকে। তো দুধটা আবারও ফুটে উঠেছে। এই ফুটন্ত দুধে আমি কাস্টার্ড পাউডারটা ঢেলে দিব। কাস্টার্ড পাউডার ঢালার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথা, এটা মনে রাখতে হবে, কাস্টার্ড পাউডারটা ঢালার সাথে সাথে চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, নয়তো এখানেও চাকা বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। আর চাকা বাঁধলে কাস্টার্ড খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট এটা চুলার আঁচটা মিডিয়াম রেখে জাল দিলে এটা তৈরি হয়ে যাবে। আমি আঁচটা মিডিয়াম রেখে জাল দিচ্ছি। অলরেডি এটা আমার হয়ে গেছে। এখন আমি কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে আছে আপেল, কলা, খেজুর এবং কিছু বাদাম নিয়ে নিয়েছি। আমি আমার বাসায় যে ফল ছিল সেগুলো নিয়েছি। আপনারা আরও অনেক ধরনের ফল অ্যাড করতে পারেন, এতে আঙুর, আনার, কমলা অনেক কিছুই দিতে পারেন, আম। যত বেশি ফল দিবেন তত বেশি কালারফুল হবে কাস্টার্ড এবং মজা হবে। আমার বাসায় যেগুলো ছিল আমি সেই ফলগুলো নিয়েছি এবং আমি এগুলোকে সবগুলোকে একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এই যে অলরেডি আমার ফলগুলো কাটা হয়ে গেছে। আমি আরেকটা বাদামগুলো কেটে নিচ্ছি এখন।
বাদামগুলো একটু বড় সাইজের রাখবেন, কারণ কাস্টার্ডের মধ্যে যখন বাদামগুলো মুখে পড়বে তখন খেতে মজা লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে, ফলগুলোকেও চেষ্টা করবেন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে। আর আমি যে কাস্টার্ড মিল্কটা তৈরি করেছি সেটা রুম টেম্পারেচারে এনে আমি কিন্তু ফ্রিজে দিয়ে দিয়েছি। 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রাখলে এবং ফলগুলো যদি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করে বানান তাহলে খুব ভালো লাগবে খেতে। কাস্টার্ড ঠান্ডা খেতে খুব ভালো। এই যে অলরেডি আমি মিশিয়ে নিয়েছি সব ফল এবং কাস্টার্ডের যে তৈরি করেছিলাম, এটা মিশিয়ে আমি আবার ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে খাওয়ার আগে একটা বাটিতে আমি আমার প্রয়োজন অনুযায়ী কিছুটা কাস্টার্ড তুলে নিচ্ছি। আর একটা ব্যাপার সবসময় খেয়াল রাখতে হবে, অনেকে কাস্টার্ডে পানি ছেড়ে দেয়, কারণ হচ্ছে এমন কোনো ফল দেওয়া যাবে না যেই ফলে পানি ওঠে, যেমন তরমুজটাকে অ্যাভয়েড করতে হবে। তারপর আমি আরও কিছু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি ডেকোরেশনের জন্য। উপরে আমি বাদামগুলো ছড়িয়ে দিলাম, সাথে পেস্তা বাদামের কুচিটাও ছড়িয়ে দিচ্ছি। বাদামগুলো দেওয়াতে যেমন দেখতে সুন্দর লাগবে এবং খেতেও খুব মজা লাগবে। তো বাদাম দিয়ে ডেকোরেশন করা আমার অলরেডি হয়ে গেছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখলেই মনে হবে যে কখন খাবো। আর এটা খেতে খুব মজা, ঠান্ডা ঠান্ডা আপনি খেতে পারেন, বা আপনার বাসায় যদি কোনো মেহমান আসে ইনস্ট্যান্ট তৈরি করেও খাওয়াতে পারেন, বা তৈরি করে ফ্রিজে রাখলেন, গেস্ট আসার সাথে সাথে সার্ভ করলেন। এখন যেহেতু গরমের সিজন, এই গরমের দিনে এই কাস্টার্ডটা আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আর বাসায় যদি আমার রেসিপিটা ফলো করে তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এই তো, সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবে, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, সামনে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সো যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন। বেল বাটন অন করলে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।